আর একটু ভালো করে ধর, একটু জায়গা, আরেকটু জায়গা, হাত যাচ্ছে না, বলে হাত যাচ্ছে না, আরেকটু জায়গা, আরেকটু জায়গা। আরে ফোনটা এসে গেল, দেখি ফোনটা দেখে দিয়ে দিলাম, দিয়ে দিই। কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, আর কোথায় যাচ্ছিস? আর ফোন বাজছে, পড়ে গেলাম। আরে কি কাণ্ড, আরে কি মালিক ফোন ছিল, যা তোমার উপরে গেছে। আরে কি করলি? আর মালিক ফোন এসে গেছে। এটা কি করছিস তুই? আমার গাড়ির উপরে গেছে, ওঠা ওঠা। আরে ওঠাচ্ছি, মালিক বড্ড ভারী, বড্ড ভারী। যা যা, ওঠা ওঠা। আরে ধরো, ফোন করছি, ডেলিভারি এসে। আর তোকে এবার আমি ছাড়বো না, তুই যে কি করছিস? এরাও ফুটে এসে গেছে, খাবার কোথায় খাবারটা। আর চলো দুজন মিলে তোলাই। ও বড্ড ভারী, দাঁড়াও আমি ফোন করছি। চল আমরা দুজন মিলে ভালো করে মজা করে খেলাম। ঠিক আছে, আমি শুয়ে থাকি।